नमस्कार भोट युद्धे बिहार आज के भोट युद्धे बिहार टक शोते अपने सबा के स्वागत जाची सुजित चट्टोपाध्याय रही अपन संगे बिहार बिहार बोलते ही एक छवि भेसे आसे अनेक बिहार एक एक रकम भाव छवि नहीं आसे कारुर का गुंडागार्दिर बिहार कारुर का हे सब समय बोमा पिस्तल मुंगेर गतकाल मुंगेर जेखान अस्त्र शस्त्र पावा जाए सुलभ मूल्य न्याज्य मूल्य पावा जाए मुंगेर एरकम आखने अस्त्र शस्त्र बिक्री है सेखने कल के अस्त्र एकदम झनझनिए उठे दुर्गापूजोर भाषण के केंद्र कर बिहार निर्वाचन आगे दिन बेस परिस्थिति उत्तप्त हो उठे आज प्रथम दफा निर्वाचन हो करोनार आबहे जे भारतवर्ष चलते से करोनार आबहे भारतवर्षर मध्य प्रथम भोट पर्व निर्वाचन कमिशन अनुष्ठित करल बिहार राज्य 52% पर्यंत भोट पड़े विकेल 5টা पर्यंत एवं अपनारा जानें प्रथम दफार निर्वाचने 71টা आसनेर भाग्य निर्धारित होच्छे खूब इंटरेस्टिंग बिहार भोटे आज के तार भोट पर्व 28 तारीख 3 तारीखे द्वितीय पर्व तारपर 8 तारीखे तृतीय पर्व 9 तारीखे एक पर्व आछे भोटेर ना सेदिन लालू प्रसाद यादव छाड़ा पाबेन आर 10 तारीखे हबे भोटेर रेजाल्ट आर एखानेई एई छाड़ा पावा एवं ताके केंद्र करे अनेकेर भ्रू एकेबारे एकटु उपरेर दिके उठे गेछे केन सेसबगुलो आसबो जखन वितर्क होये गेछे थाकबे आसबे बिहारेर भोट बोले कथा प्रथमे एकटु देखे नेब द्वितीय दफार निर्वाचनेर जन्य प्रधानमंत्री नरेंद्र मोदी ठीक यथारीति भारतीय जनता पार्टी सबचेये बड़ो रेस्क्यू मैनेजर बला जेते पारे प्रधान रेस्क्यू मैनेजर तिनि अवतीर्ण हो पड़े प्रथम दफार भोटे प्रचार कर तब द्वितीय दफार भोटे और एकटू एग्रेसिव प्रधानमंत्री नरेंद्र मोदी माँ सीता के इस क्षेत्र में आकर मैं यहां के लोगों को राम मंदिर निर्माण की बहुत बहुत बधाई देता हूं क्योंकि आप उसके प्रमुख हकदार हैं। भाइयों और बहनों भाजपा की पहचान है एनडीए की पहचान है जो कहते हैं वो करके दिखाते हैं। देश में पहली बार ये हुआ है जब मैनिफेस्टो को उठाकर ये आकलन लगाया जा रहा है कि अब आगे कौन सा कदम सरकार उठाने वाली है। हमने कहा था हर किसान के बैंक खाते में सीधी मदद भेजेंगे। आज करीब करीब 1,00,000 करोड़ रुपए की सीधी मदद किसान के खाते में जमा कराई जा चुकी है। अपना देख लें राम मंदिर एवं हे किसान कृषि बिल बिहार निर्वाचने विषयटा के द्वितीय दफार निर्वाचन प्रचारे बेशी भावे एवं राम मंदिर जे बिहार निर्वाचने एक प्रधानतम इश्यू एटा तो बलार अपेक्षा रखे ना। आज के पैनेले रोयेछेन अमिताभ दत्त जिनि विशिष्ट समाजवादी नेता एवं राजनैतिक विश्लेषक बिहार उत्तर प्रदेश निर्वाचन निये बांगलार मानुष के विभिन्न समय विगत 10 बचर धरे जिनि अवहित करे जाच्छेन सेई अमिताभ दत्त आज के रोयेछेन राजलक्ष्मी बसु डॉक्टर राजलक्ष्मी बसु बीजेपी नेत्री ताके पेयेछि आज के आमरा स्टूडियोते एवं पार्थ सारथी भौमिक प्रदेश कांग्रेसेर मुखपात्र तरुण कांग्रेस नेता आमरा तीनजन के निये आजकेर एई पैनल के साजिएछि। आमी अमिताभ दत्तेर काछे प्रथमे प्रश्नटा बेश नरेंद्र मोदी के आपनि देखलेन छबिते सेई जे जौलुस के अटैक करते एक समय राहुल गांधी सूट बुक की सरकार एखन किन्तु एटा अनेकटा बला जाबे ना অনেকটা চেহারার মধ্যে একটা ফকির ফকির ভাব এসেছে কিন্তু কি বলবেন এটাকে ইংরেজিতে একটা পরিভাষা আছে ল্যাকলাস্টার মানে ল্যাকলাস্টার মানে গ্ল্যামারটা আমাদের চোখে আর ধরা পড়ছে না আর কনফিডেন্ট প্রাইম মিনিস্টার দেখুন কত নরম প্রধানমন্ত্রী কথা বলছেন যে ইত্যাদি যে যেটুকু ক্লিপিং আপনি দেখালেন এবং আজকে যিনি ভাষণটা দিয়েছেন আমি কিছুটা ভাষণ আমি আজকে শুনেছি আমি উনি মূলত রাম মন্দিরের উপরেই ব্যাংক করেছেন এবং সেটা কিছুটা নীতিশ কুমারকে টন্ট করার জন্য বোধহয় নীতিশের একটা গত 2015 সালে খুব সিগনিফিক্যান্ট স্টেটমেন্ট ছিল এটার উপরে আমি আপনাকে এটাকে একটু পড়ে দিলে বোধহয় ভালো লাগবে সকলের পক্ষেই সেটা হলো ওই যেরকম
बोलछे रामलला हम आएंगे मंदिर वही बनाएंगे पर तारीख नहीं बताएंगे। एटा होच्छे नीतीश एटा बोले बेड़ातेन 2015 साले जखन नीतीश लालू एकसाथे छिलेन। एखन किन्तु सेटाके खूब व्यंग करेछेन आजके प्रधानमंत्री এবং নীতিশ কুমারকে পাশে বসে নীতিশ কুমার মনে প্রাপ্য ছিল এই নির্বাচনে। আপনি দেখুন নীতিশ কুমারের রাজনীতি নিয়ে আপনি বিভিন্ন সময় সুর চড়াতেন, এক সময় আপনি নীতিশ কুমারের সাথে নিজে কাজ করেছেন, জনতা দল ইউনাইটেডের সভাপতি ছিলেন পশ্চিমবঙ্গে, নীতিশ কুমারকে খুব কাছ থেকে দেখেছেন। সেই নীতিশ কুমার অ্যাডমিনিস্ট্রেটিভলি সফল কিন্তু রাজনৈতিকভাবে অনেক প্রশ্ন তুলতেন। আজকে চিরাগ পাসওয়ানের মতো ব্যক্তিত্ব বলছে যে ক্ষমতায় আসবো মানে নীতিশ কুমার এবং বিজেপি সরকার করবে এবং নীতিশ কুমারকে জেলে পাঠাবে। আজকে আপনি যেরকম বললেন প্রধানমন্ত্রী টন্ট করছেন, কোথাও নীতিশ কুমারের সামনে কি কোথাও একটা খাড়া ঝুলছে? ডেফিনেটলি, আমি দেখুন আমি তো নীতিশ কুমারের সাথে নয় করে 17 বছর এবং পার্টির হায়ারার্কিতে কিন্তু আমি নীতিশের থেকে এগিয়েই ছিলাম। সে যাই হোক, উনি মুখ্যমন্ত্রী এবং আমাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে নীতিশ কুমার আরএসএস মুক্ত ভারত। আপনারা নিশ্চয়ই খেয়ালে আছে, দুবার দুটো মিটিং করলেন পাটনায় আর আরেকটা মিটিং করলেন কনস্টিটিউশন ক্লাবে দিল্লিতে, দুটোতেই আমি ছিলাম। এবং আমাদের মনে হয়েছিল নীতিশ কুমার বোধহয় নরেন্দ্র মোদীর অল্টারনেটিভ হিসেবে উঠে আসছেন এবং আজকে তাকে পাল্টু রাম শুনতে হচ্ছে, সেটা তো আজকে রাস্তায় লোকে বলছে। এবং চিরাগ পাসওয়ান দেখুন জেনারেশন নেক্সট, আমি জানি না বিহারের রেজাল্ট কী হবে, এক খুব ইজি নীতিশ কুমারকে ওয়াইপ আউট করে বিজেপি শূন্য হয়ে যাবে এরকম বলা যাবে না, তবে ইট ইজ এ ওয়ার, অল আউট ওয়ার এগেনস্ট নীতিশ কুমার। নীতিশ কুমার অত্যন্ত বিপাকে পড়ে গেছেন, শুধু সব রাজনৈতিক দল বিরোধিতা করছে তা না, এই যে রোজগারের ইস্যু নিয়ে আসাতে একটা ইয়ং জেনারেশন রাস্তায় নেমে যারা 18, 19, 20, 21 থেকে 30, 35, 40 বছরের সব মানুষেরা তারা তাকে একেবারে ব্যঙ্গ বিদ্রুপ করছে। তবে নীতিশ কুমার এবল অ্যাডমিনিস্ট্রেশন কথাটা আপনি বললেন, আমি কিন্তু একমত আপনার সাথে, আপনার সময় নষ্ট না করে আমি আমি আসবো আপনার কাছে। আমি একটু রাজলক্ষ্মী বসু এবং হচ্ছে পার্থ সারথী, তার কারণ হচ্ছে বিবাদমান দুই পক্ষ, যদিও দুই পক্ষের কোনো পক্ষই এককভাবে সরকার করার মতো জায়গাতে নেই। দীর্ঘদিন ধরে বিহারের রাজনীতিতে পূর্ব পূর্বাঞ্চলের এই রাজ্যটিতে কংগ্রেস তাকেও জুনিয়র পার্টনার হতে হয়, বিজেপি তাকেও জুনিয়র পার্টনার হতে হয়, সে যেই আসুক এটাই হচ্ছে আঞ্চলিক শক্তির উত্থান, কিন্তু জাতীয় রাজনীতি সেখানে একটা গভীর প্রভাব ফেলে, এটাই হচ্ছে বিহারের নির্বাচনের বৈশিষ্ট্য। দ্বিতীয় দফার নির্বাচনের সময় রাহুল গান্ধীও প্রচারে রয়েছেন, কি বলেছেন আজকে শুনবো একটু। जब गांधी जी हिंदुस्तान की शक्ति का प्रयोग करना चाह रहे थे तो हरियाणा नहीं गए, वो केरल नहीं गए, वो उत्तर प्रदेश नहीं गए, वो चंपारण गए, वो बिहार में गए। ये उधर आए, वो इधर आए, क्योंकि उन्हें मालूम था वो हिंदुस्तान को समझते थे, उन्हें मालूम था अगर हिंदुस्तान को खड़ा करना है, अगर हिंदुस्तान को अंग्रेजों से लड़ना है तो लड़ाई बिहार से शुरू होगी, चंपारण से शुरू होगी। ये आपकी जगह है, आज आप जाते हो आपको बताया जाता है, बिहार के युवाओं को बताया जाता है सपना देखो। আপনারা দেখলেন এই যে বক্তব্য হচ্ছে একটা কোথাও বিহারের প্রাইড, বিহারের যে গর্ব, গান্ধীজির প্রসঙ্গ তুলে নিয়ে আসছেন রাহুল গান্ধী। চম্পারণ থেকে গান্ধীজি সত্যাগ্রহের ডাক দিয়েছিলেন, সে বিহারের চম্পারণ থেকে সেই ডাক গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। অর্থাৎ কোথাও আবেগ, কোথাও রাম মন্দির, দুটো আবেগের দুরকম রূপ। রাজলক্ষ্মী বসু, প্রথম কথা সুজিতদা, যে কথাটা উঠলো রাম মন্দির, আমার মনে হয় মাননীয় নরেন্দ্র মোদী যেটা বললেন, তিনি সেখানে সীতা মায়ের কথা উল্লেখ করেন, কারণ বাল্মীকির যে আসল রামায়ণ সেখানে দেখা গেছিল যে রামচন্দ্র যখন বনবাস শেষ করে রাবণকে বধ করে চলে আসলেন, যেহেতু আমাদের এখন বিজয়া দশমী চলছে সেই জায়গা থেকেই বলছে অনেকটা রেলেভেন্সে আছে, তো তারপরেই কিন্তু রামায়ণ শেষ হয়ে যায়, অর্থাৎ সীতা মা এখানে তার প্রাপ্য সম্মান পেয়েছিলেন। পরবর্তী যেটা আমরা দেখি রামায়ণ সেটাকে উত্তর রামায়ণ বলে, অরিজিনাল রামায়ণ নয়। কেন এই কথাটা উনি বললেন জানতে হবে, কারণ বিহারের নির্বাচনে 2015 যদি আমরা ফলাফল দেখি, আমার যতদূর ধারণা আছে, যতদূর আমার কাছে ইনফরমেশন আছে, ভারতের একটি বিধানসভা নির্বাচন দেখতে পাওয়া গেল এখনো পর্যন্ত স্বাধীনোত্তর ভারতে, যেখানে দেখা গেল প্রত্যেকটি, প্রায় প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রের ক্ষেত্রেই যেখানে মহিলা টার্নওভার সব থেকে বেশি গেছিল,
সিগনিফিক্যান্টলি বেশি গেছিল, কারণ নীতিশ কুমারের গুড গভর্নেন্সের জায়গাটা আমাকে এখানে উল্লেখ করতেই হয়। এবং মহিলাদের ক্ষেত্রে উনি যে মানে সংরক্ষণটা করলেন চাকরির ক্ষেত্রে 35% সংরক্ষণ, এটাকে আমরা উড়িয়ে দিতে পারি না। সেইখানে আজকেও দেখা গেছিল কিন্তু যে লাইন, ভোটের যে লাইন, সেখানে মহিলার সংখ্যা যথেষ্ট বেশি। এবার চলে আসছি আমি অমিতাভবাবুর কথায়। উনি এত অভিজ্ঞ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তা সত্ত্বেও উনি কি ভুলে গেলেন 1995-96 সালে যখন প্রথম নীতিশ কুমার সমতা পার্টি তৈরি করেছিলেন তখন উনি বিজেপির সাথেই ছিলেন? উনি কি ভুলে গেলেন 2005 সালে যখন দুবার বিধানসভা নির্বাচন হয়েছিল বিহারে? আমি যদি খুব ভুল না বলি, একবার ফেব্রুয়ারিতে হয়েছিল, অ্যাবসলিউট মেজরিটি না পাওয়ার জন্য নীতিশ কুমার বলেছিলেন আমি অন্য কোনোভাবে মানে সরকার গঠন করতে চাই না, আবার ভোট হোক। নভেম্বরে যখন ভোট হয়েছিল এবং ডিসলভ করে দেওয়ার পরে যখন পদযাত্রা হয়েছিল, সেই পদযাত্রায় কিন্তু মাননীয় অরুণ জেটলি মহাশয় উপস্থিত ছিলেন, জর্জ ফার্নান্ডেজ উপস্থিত ছিলেন। কি বলতে চাইছেন আপনি এটা বুঝতে পারছি না। 2015 সালের পরে অবশ্যই ওটা একটা উনি রং ডায়ালে ডায়াল করে ফেলেছিলেন, এটা সমস্ত রাজনৈতিক বিশ্লেষকরাই বলেন। তো তারপরে দেখা গেছিল উনি যখন উনি যখন রাহুলের সাথে মানে লালু প্রসাদের সাথে যখন জোটটা করলেনও, তো আমি আবারও বলছি এটা একটা পুরো আননেচারাল জোট ছিল এবং সেটা কিন্তু ভেঙেও গেল এক বছরের মধ্যে, দেড় বছরের মধ্যে। তো তখন দেখা গেছিল ওই জোট অবস্থাতে থাকাতেও উনি কিন্তু নোটবন্দিকে সমর্থন করেছেন, উনি কিন্তু ভারতীয় সেনার যে বায়ুসেনার যে মানে রিটালিয়েট করা উনি সেটাকে সমর্থন করেছেন, এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে উনি কিন্তু সমর্থন করে গেছেন এবং শেষমেশ ওনাদের জোট খুলে গেল, ভেঙে গেল। চিরাগ পাসোয়ান যে বক্তব্য রেখেছেন তার পিছনে প্রথম কথা হচ্ছে রাজনীতিতে পার্মানেন্ট শত্রু বন্ধু বলে কিছু হয় না, আমরা সবাই জানি। চিরাগ পাসোয়ানের বক্তব্যের একটুখানি আমাদের কারণটা জানতে হবে। দেখুন, সব থেকে যেটা বড় কথা, চিরাগ পাসোয়ানের প্রথম কথা হচ্ছে রামবিলাস পাসোয়ানের সদ্য বিয়োগ ঘটেছে এবং ওনাকে রাজনীতির মহলে ওনাকে ওয়েদার ফরকাস্টার অফ পলিটিক্স বলা হয়। তো সেই জায়গাতে দাঁড়িয়ে চিরাগ পাসোয়ানের কিন্তু একটা কোথাও গিয়ে ক্ষোভ বলতে পারেন, যন্ত্রণা বলতে পারেন রয়ে গেছে। বাবার একটা মানে কি বলবো, টার্গেট ফুলফিল হয়নি রামবিলাস পাসোয়ানের, সেটা হলো নীতিশ কুমার, এটা মানতেই হবে। নীতিশ কুমার কিন্তু রামবিলাস পাসোয়ানকে রাজ্যসভাতে সমর্থনটা করেননি, এই জায়গা থেকে কোথাও একটা ক্ষোভ ওনার রয়েছে, এটা ওনার পুরো ব্যক্তিগত ব্যাপার। এবার আমি চলে আসছি রাহুল গান্ধীর টুইটটা, এই রাহুল গান্ধীর যে বাইটটা উনি দিলেন, উনি চম্পারণের প্রসঙ্গে আসলেন। আমি খালি মনে করাতে চাইছি এই প্রকাশ ঝায়ের যে অপহরণ সিনেমাটা তৈরি হয়েছিল না, সেই চম্পারণের উপর দাঁড়িয়ে যেই চম্পারণ একটা সময়তে মানে স্মাগলিং কিডন্যাপিং এর জন্য বিখ্যাত ছিল, সেই রাহুল গান্ধীদের আমলে কিন্তু। আমি জানতে চাইছি এই চম্পারণের যে লাল নদী, যার বাঁধ এখনো পর্যন্ত মানে এখন তৈরি করা শুরু হয়েছে সবে মাত্র, পুরো কংগ্রেস আমলে কেন তৈরি হয়নি? মানে এগুলো আমার জিজ্ঞাসার জায়গা। উনি যে চম্পারণের কথাটা বললেন না রাহুল গান্ধী, মানে এগুলো এই জিজ্ঞাসা থেকেই যাচ্ছে। আমি আসবো পার্থসারথী, যে বাঁধের কথা বলা হচ্ছে এই বিগত 5 সালে, গভর্নেন্সের কথা নিলে নীতিশ কুমারের নিঃসন্দেহে একটা সামাজিক ন্যায়, যেটা লালু প্রসাদ যাদব একদিক থেকে করেছিলেন, অন্যদিক থেকে নীতিশ কুমার সেটা করেছিলেন বিহারে নারী শক্তির একটা কিন্তু অগ্রগতি লক্ষ্য করা গেছে। এটা নিঃসন্দেহে তাকে একটা অ্যাডভান্টেজিয়াস জায়গায় রাখবে, কারণ মহিলারা যদি দলমত নির্বিশেষে যদি এরকম ভোট নীতিশ কুমারের দিকে তারা প্রয়োগ করেন, 71টা আসন আজকে খুব গুরুত্বপূর্ণ যে জায়গা। চম্পারণের প্রসঙ্গ যেটা, এটা ঘটনা যে অনেকগুলো দুর্নীতি উঠে এসেছে, অনেকগুলো ব্রিজ ভেঙে পড়তে আমরা দেখেছি এই আমলে, এই টেন্ডার বা বরাত নিয়ে। কিন্তু কোথাও কি মনে হয় যে এই আবেগ চম্পারণে মহাত্মা গান্ধী শুরু করেছিলেন, রাহুল গান্ধী সেটাকে নির্বাচনী প্রচারে নিয়ে এসে হয়তো একটা শুনতে ভালো লাগবে, কিন্তু ভোটে আখেরে রেজাল্ট পাওয়া যাবে? সুজিতদা, যদি পুরো বক্তব্যটা শোনা যেত আর ভালো হতো, বাট আমি সেই জায়গায় যাচ্ছি না। দুটো জিনিস বলি। প্রথম হচ্ছে, যদি সত্যি বিহারে নীতিশ কুমারের গুড গভর্নেন্সের কথা রাজলক্ষ্মীদি বললেন, তাহলে কেন নরেন্দ্র মোদীকে রাম মন্দিরের কথা বলতে হচ্ছে? কেন তাকে অন্যের নীতিশ কুমারকে অপোনেন্ট দলের নেতার কটা সন্তান কটা সন্ততি তাই নিয়ে কথা বলতে হচ্ছে? কেন তাদেরকে সুশান্ত সিং রাজপুতকে পলিটিক্যাল ইস্যু করতে হচ্ছে? যদি গুড গভর্নেন্সই ইস্যু হতো তাহলে তো এগুলো প্রশ্ন আসারই কথা না, তাতে নীতিশ কুমার জিততেন। কিন্তু লজ্জার কথা হচ্ছে, বিহারে এখন কেউ এমপ্লয়মেন্ট নিয়ে কথা বলছেন না, পরিযায়ী শ্রমিকদের নিয়ে কথা বলছেন না। কালকে মুঙ্গেরে যে ঘটনাগুলো চোখের সামনে দেখিয়ে দিল বিহারের রাজনীতির কী অবস্থা, প্রশাসনের কী অবস্থা। ফলে আমরা যেটা বসে দূরে বসে ভাবছি যে হয়তো রাম মন্দিরের জন্য ভোট হবে, তা নয়। লক্ষ লক্ষ মানুষ ভারতবর্ষের বিহারে সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক, তারা পায়ে হেঁটে রাজ্যে ফিরতে বাধ্য হয়েছেন এই নরেন্দ্র মোদী নীতিশ কুমারদের জন্য। তারপরেও তাদের চাকরির ব্যবস্থা হয়নি, তাদের কোনো সুরাহা হয়নি। কংগ্রেস সরকার সরাসরি ঘোষণা করেছে 10 লাখ টাকার প্যাকেজের কথা। আমার বক্তব্য হচ্ছে যে এতগুলো ইস্যু থাকা সত্ত্বেও যদি গুড গভর্নেন্স হয় তাহলে এখানে তো কথা বলার প্রয়োজনই নেই। এক্স্যাক্টলি, আমি এটাই অমিতাভদাকে জানতে চাইবো যে অমিতাভদা, এটা ঠিক কথা যে পরিযায়ী শ্রমিক বিহারে, সব বিহার ভারতবর্ষে সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক, তারা বিভিন্ন শুধু দেশে না বিদেশেও
সুরিনাম থেকে শুরু করে এমন কোনো দেশ নেই যে যেখানে বিহার থেকে শ্রমিকরা গিয়ে সেই সব দেশে গিয়ে কাজ করেন না, এরকম একটা জায়গা ইস্যু এবং লকডাউন পরিস্থিতিতে এইগুলোকে ছাপিয়ে রাম মন্দির আসছে বা হচ্ছে চম্পারণ আসছে, মানে কোথাও কি 370 এটা মানে এটা এটাকে কিসের মানে বলবেন? দেখুন বিকেল 5টা অবধি 51%, ওটা ঠিক কারেক্ট এতটা হয় না, হয়তো যদি 6টা পর্যন্ত বা আরও পরে যদি ভোট চলে, এখনও হয়তো চলছে কিনা জানি না, এখন এই ভোটটা 51% 5টা অবধি মানে ওটা 4টের সময়টা নিয়েছে, যদি এটা 65-70 চলে যায় তাহলে কিন্তু ইট ইজ এ রেফারেন্ডাম এগেনস্ট দ্য রুলিং পার্টি, যেটা বলা হয় যে পার্সেন্টেজ অফ ভোট যদি বাড়ে তাহলে শাসকের বিরুদ্ধে যায়। এবার আপনি যে প্রশ্নটা করছেন সুজিতবাবু, সেটা হচ্ছে নীতিশ কুমার আমাদের চোখে দেখা খুব অ্যাস্টিউট ইন্ডিভিজুয়াল, উনি কখনো মাথা গরম করেন না, বাজে কথা বলেন না, এবং এই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি আমি ওনার যতগুলো ভাষণ শুনলাম এবং উনি খুব লেভেলটা নামিয়ে ফেলেছেন, ব্যক্তি আক্রমণ, বাপকে পুছো, মাকে পাস যাও, বাচ্চা কাচ্চার কথা, এসব এইগুলো ওনার মুখে সাজে না। এখন এই পরিযায়ী শ্রমিক বিহার তো দিচ্ছে ভারতবর্ষের অ্যাকচুয়ালি হাত পা হচ্ছে বিহার, আপনি অন্য যাকে যাই বলুন, ভারতের পাঞ্জাবের গমের কাটছে বিহারের লোক কাটছে, পশ্চিমবাংলাতে অধিকাংশ কায়িক শ্রম বিহারের লোকেরা করে, আর সারা ভারতেই করে, এবং যদি এই পার্সেন্টেজ অফ ভোটটা পরিযায়ী শ্রমিকের ভোট হয়ে থাকে তাহলে কিন্তু রাম মন্দির বাঁচাতে পারবে না। রাম বনাম রুটি, রুটির লড়াই ঠাকুর রামকৃষ্ণ বলেছেন খালি পেটে ধর্ম হয় না, এখন মন্দির হাজার হাজার মন্দির হোক, সেই মন্দির যদি নরদেবতাকে ক্ষুণ্ণিবৃত্তিতে কোনো সাধন না করতে পারে তাহলে ভয়েস অফ পিপল ইজ ভয়েস অফ গড। রাজলক্ষ্মী যে পয়েন্টটা তুলেছে ওটাকে কিন্তু ওই যে গত নির্বাচন থেকে দেখা যাচ্ছে বিহারে মহিলাদের উল্লেখযোগ্য উপস্থিতি, এটা আমি আপনাকে পশ্চিমবঙ্গে 2006 সাল থেকে আমাকে আমাকে জেন্ডার ভোট প্যাটার্ন আমাকে মহিলাদের মধ্যে কয়েক সেকেন্ড যদি আপনাদের কিন্তু একটা জনপ্রিয়তা কয়েক সেকেন্ড যদি আপনি আমাকে অ্যালাউ করেন, বেশি আমি সময় নেব না। 2005 যখন নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হলেন তখন আমি পাটনা থেকে, উনি মুখ্যমন্ত্রী হওয়ার 10-15 দিন 20 দিনের ভিতরে আমি পাটনা থেকে কলকাতায় আসছি, মন্ত্রীর গাড়িতে আমাকে স্টেশনে ছেড়ে দিল, দিয়ে ওয়েটিং রুম ভিআইপি ওয়েটিং রুম খুলিয়ে আমাকে বসে বলা হলো দাদা আপনি ক্লিয়ে মত, কারণ পাটনা স্টেশনে কী হবে কেউ জানে না। পাটনা যে নিশ্চিন্তভাবে বলতে পারি লালু প্রসাদ যাদবের আমলে বিহার অরাজক স্টেট হয়েছিল এবং খুন রাহাজানি মেয়েদের উপর অত্যাচার ইত্যাদি ভয়ঙ্কর, নীতিশ কুমার যে সুশাসন বাবু বলা হলো প্রথম 5 বছরই কিন্তু বিহারকে তিনি আইনের শাসন দিলেন এবং ফাস্ট ট্র্যাক কোর্ট করে, এটাগুলো কোনো অস্বীকার করার জায়গা নেই, এবং সবথেকে বড় হচ্ছে মেয়েদের সুরক্ষা, আজকে যে আমরা পশ্চিমবাংলায় সাইকেল দেওয়ার স্কিম দেখছি বা ইত্যাদি এগুলো সমস্ত নীতিশ কুমারের, এবং ওই স্কুল নেই কলেজ নেই মেয়েরা 10-15 কিলোমিটার নিশ্চিন্তে সাইকেল চালিয়ে, এবং এই যে দারুবন্দি মানে যে শরাববন্দি যেটা করেছে এটাও কিন্তু নীতিশ কুমার করেছে টুয়ার্ডস দি ওমেন্স ভোটার, ওমেন ভোটারদের মুখ চেয়ে মেয়ে ভোটারদের। এখানে আমি একটা কথা বলছি, আমি হয়তো বর্তমান ট্রেন্ড দেখে সবার মতো বলে দিতে পারতাম যে নীতিশ কুমারকে ধুয়ে মুছে সাফ করে দিবে, কিন্তু যারা আজকে ভোকাল সেকশন রাস্তায় নীতিশ কুমার বা বিজেপির বিরোধিতা করছে আমরা দেখতে পাচ্ছি, যেটা বলছে তেজস্বী হাওয়া বা তেজস্বী ঝড়, এরা সবই ইউথ, মেল ইউথ, কিন্তু ফিমেল মাইন্ডে কি বসে আছে তারা কিন্তু আমরা কেন বুঝতে পারছি না। এবং বিহারে কিন্তু একটা জিনিস আমি নিজেও দেখেছি, মেয়েরা কিন্তু এখন গত 10 বছরে গৃহস্বামীর স্বতন্ত্র ভোটিং প্যাটার্নে অভ্যস্ত হয়েছে, হয়তো হাজব্যান্ড গিয়ে ভোট দিচ্ছে এক জায়গায়, মেয়েরা গিয়ে নিশ্চুপে ওই ঘোমটা টেনে অন্য জায়গায় ভোট দিয়ে দিচ্ছে, এবং নীতিশ কুমারের প্রতি মেয়েদের একটা সহানুভূতি আছে। আমি এখান থেকে পার্থ এই জায়গাটা থেকে আসছি, এটা ঠিক কথা, তেজস্বী যাদবের যেরকম প্রচার দেখতে পাচ্ছি প্রচুর হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে ঝড়, এই প্রথম দেখা যাচ্ছে একটা কংগ্রেস, তারপর হচ্ছে তার সাথে রয়েছে হচ্ছে তেজস্বী যাদব আরজেডি, তার সাথে হচ্ছে লেফট, এবং যে আল্ট্রা লেফট একসময় যাদের বলা হতো এখন ইলেকটোরাল পলিটিক্সে তারা খুবই প্রায় সিপিআই সিপিএমের মতো, এই সিপিআইএমএল লিবারেশন এক মহাজোট, এর মধ্যে অনেক ইন্টেলেকচুয়াল, এই যেটা বললেন অমিতাভ দা অনেক মেল ভোটার, তাদের ভয়েসটা অনেক বেশি রেজিস্টার হচ্ছে, তার মানে কি এটা ধরে নিতে হবে যে অ্যাডভান্টেজ হচ্ছে মহাজোট, এরকম একটা সিদ্ধান্তে পৌঁছানো তার কারণ, এটা তো ঠিক কথা, তার আগের যে বিহার অপহরণ খুন রাহাজানি
এগুলো তো হচ্ছে একটা চেনা বিহারের ছবি ছিল, সেই যিনি এটার ক্ষেত্রে একটা বড় উল্লেখযোগ্য পরিবর্তন ঘটালেন, সত্যি কি তিনি খুব দুরবস্থার মধ্যে এখন রয়েছেন? সুজিতা, আমি আপনাকে বলি, যে ছেলেটির আজকে বয়স 22 বছর, 15 বছর সে নীতিশ কুমারের শাসন দেখেছে, তাই তো? এই 15 বছর শাসনে যেটা আমরা দেখতে পেলাম বিহারে, যেটা মেন ইস্যু ছিল, যেটা অমিতাভ দা বলছিলেন যে আইনের শাসন ছিল না, হয়তো কোথাও বেটার হয়েছে, কিন্তু 15 বছরে কোথাও একটা চাকরি ব্যবস্থা হচ্ছে না, এমপ্লয়মেন্ট জেনারেশন হচ্ছে না, বিহারি পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়েই চলেছে বছরের পর বছর। এবং আজকে যে মহিলাদের কথা বলছেন, সেই মহিলারা একজন মাও, সেই মহিলারা একজন স্ত্রীও, তারা দেখেছেন লাখো লাখো মানুষ রাস্তায়, বিহারের মানুষজন রাস্তায় মারা পড়েছেন, বাড়ি ফিরতে পারেননি, কাজ হারিয়েছেন, তারপরেও কোনো সরকার কোনো দায়িত্ববোধ জ্ঞান দায়িত্বজ্ঞানহীন কাজ করে গেছেন। দ্বিতীয়, রাজলক্ষ্মী সুজিত, এক সেকেন্ড আমি বলি, আসছি রাজলক্ষ্মী। পরিযায়ী শ্রমিকের বিষয়টা বারবার পার্থরে যখন তুলছে, এবং এটা বিহারের নির্বাচনে এবং আগামী দিনের নির্বাচনে এটা কিন্তু কংগ্রেসের একটা মুদ্রা, কারণ ওই সময় কংগ্রেস নিঃশব্দে কিন্তু অনেক পরিযায়ী শ্রমিকদের পাশে এসে গিয়ে দাঁড়িয়ে পড়েছিল। পরিযায়ী শ্রমিকদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন এবং দেখা গেছিল উনারা, দেখুন যে কেউ পাশে এসে দাঁড়ালে পরে সেটাকে অবশ্যই পূর্ণ সমর্থন করব, কিন্তু পাশে আসবো আমি 5% আর প্রদর্শন করব 50% বা 95%, মানে আমি অনেক বেশি ফটো ফ্রেন্সি হয়ে যখন যাচ্ছি তখন সেটা তো বিরোধিতা বা সেটা সমালোচনা করতেই হবে। সেই সময় তো প্রধানমন্ত্রী দাঁড়ায়নি কেন ম্যাডাম? সেখানে দেখা গেছিল যে ভেকেলসের যে লিস্ট পাওয়া গেল, ভেকেলসের যে নাম্বার পাওয়া গেল, উনি বলেছিলেন কি যে সমস্ত পরিযায়ী শ্রমিককে আমরা এখানে ফেরাচ্ছি ভেকেলস দিয়ে। দেখা গেল সেই ভেকেলস গুলো এক একটা স্কুটারের নাম্বার ফাইনালি দেখা গেছিল। এই ধরনের মিথ্যাচার গুলো না করলেই ভালো হতো। রাহুল গান্ধীর পরশ পাচ্ছি, সেখানেই দেখা যাচ্ছে উনি একটা কোনো না কোনো বোকামি করছেন এবং সেখানে উনি থাপ্পড় টিকে চলে আসছেন। অতএব এগুলো না করাটাই ভালো। এবার কথা হচ্ছে যে বারে বারে যে কথাটা হচ্ছে পরিযায়ী শ্রমিকের কথাটা, তো পরিযায়ী শ্রমিকের ক্ষেত্রে তাদেরকে মানে পূর্ণ দায়িত্ব সহকারে অবশ্যই সমস্যা ছিল, এবং সেটা মাননীয় নরেন্দ্র মোদী নিজে পর্যন্ত বলেছেন যে সমস্যাকে আমরা কেউ অস্বীকার করছি না, গোটা পৃথিবী সমস্যার মধ্যে, সেখানে আলাদা করে বিহার তো কোনো মানে মঙ্গল গ্রহ থেকে আসা কোনো রাজ্য নয়। জীবিকার সমস্যাটা যদি খুব প্রবল আকার ধারণ করে সেটা সেটা নির্বাচনে কিন্তু একটা বড় ইস্যু হয়, ওদিকে দেখা গেছে। বিজেপির কাছে কোনো ডেটা নেই, বৈশালী কি জানেন? এতক্ষণ কি বলে যাচ্ছি আমি, মানে ভীষণ ডেটা আপনি দিয়েছেন, কতজন মারা গেছেন বলুন। ফুলওয়া শরীফ থেকে এখনো পর্যন্ত দেখা গেল এই লকডাউনের মধ্যে অন্তত 1.5 লক্ষের উপর পরিযায়ী শ্রমিককে ওদেরকে কাজ দেওয়া হয়েছে, বাঁকুড়া, বাবুসরাই, খাগড়িয়া এবং জাহানাবাদে, সেখানে তাদেরকে কাজ দেওয়া হচ্ছে নতুন করে আবার, ঠিক আছে? এবার আপনারা কথা বলবেন না, কথার মাঝে কথা বলবেন না, এটা সরকারের ডেটা নেই আপনাদের কাছে। এরপরে একটা অপদার্থ সরকার, যার কারণে কোনো খবর নেই, অপদার্থ বলে আজকে গোটা মানে বিশ্ব ওনাকে, প্রধানমন্ত্রী বুঝতে পেরে গেছে ওনাকে আজকে মানে মহিমার জায়গাতে নিয়ে গিয়েছে। বেশ, একটা বিরতির সময়, বিরতির পর আবারও ফিরছি। হ্যাঁ, বিহারে এখনো 3 দফার ভোট, আরো 2 দফার ভোট বাকি আছে। ইন দ্য মিনটাইম যেটা বললাম যে 9 তারিখে লালু প্রসাদ যাদব মুক্তি পাচ্ছেন, এখন বিহারের যে পরিস্থিতি যা চলছে, গতবার যেমনি নীতিশ লালু প্রসাদ যাদব নীতিশ কুমার সরকার করলেন, নীতিশ কুমার বেরিয়েছে বিজেপির সাথে, এবার কি আবার অন্যরকম কিছু কি একটা পাশার দান অপেক্ষা করছে কোথাও কোথাও, কি এরকম একটা কিছু সম্ভাবনা তৈরি হচ্ছে? এই রকম একটা সম্ভাবনার কিন্তু ক্ষেত্র যদি আছে, যদি সেরকম ক্ষেত্র প্রস্তুত হয়, শুধুমাত্র সুশাসন বাবু নীতিশ কুমারকে কি মহিলা ভোট বা যে যেটা তিনি তাদের মধ্যে সিংহভাগ একটা বড় অংশ ভোট কি তাকে বাঁচাতে পারবে, এই প্রশ্নটা কি উত্তর হতে পারে, সেই নিয়ে আমরা ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।